কে এদের বাড়ি? ওই তো ভাত বাড়ছে, তাড়াতাড়ি যাই, এদের বাড়ি খুব ভালো ভালো রান্না হয়। ওদি কি করছো গো? এই তো ভাত বাড়ছি। দিদি কি আর বলবো গো, কি সুন্দর বড় বড় তেলাপিয়া মাছের ঝোল আর ভাত করেছিলাম। ভাতটা বেড়ে আর একটুখানি বাইরে কাঁচা লঙ্কা আনতে গেছি, ব্যাস বেড়ালে এসে সব খেয়ে নিল। সেই 4টে বাজলে তারপর দোকান থেকে কিনে মুড়ি খেতে হবে। খিদাতে পেটটা কেমন একটা করছে। ঠিক আছে, আমাদের ভাত আছে, আমাদের বাড়ি দুটো তুই খেয়ে নে। হ্যাঁ হ্যাঁ খেয়ে নেবো খেয়ে নেবো। ওদি তোমাদের বাড়ি কি এই পটল রান্না হয়েছে, মাছ রান্না হয়নি? আজকে তো নিরামিষ, কালকের বিপত্তারিণী পুজো আছে তো। মা অন্য বাড়ি গেলেই ভালো হতো, সারা মেয়েদের ভালো ভালো রান্না হয়। আমার বাবার দায়ী